হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে উপস্থিত হয়েছি উন্নত মানের একটি প্রোডাক্ট নিয়ে। তো আজকে যে প্রোডাক্টটি দেখাবো, এই প্রোডাক্টটির দ্বারা আপনারা খুব সহজেই মোটরসাইকেল এবং কার আপনারা ফুললি কম পানিতে আপনারা সম্পূর্ণ গাড়িটি ওয়াশ করতে পারবেন, এবং কি যারা বাগানে পানি দেন এবং কীটনাশক ওষুধ ছিটাতে চান তারা খুব সহজেই কিন্তু এই প্রোডাক্টটির দ্বারা কাজ করতে পারবেন। তো ভিউয়ার্স দেখেন, এই প্রোডাক্টটির সঙ্গে আমাদের আছে একটা হাই লেভেল হাই স্পিড মোটর আছে। এই মোটরটি কিন্তু আপনারা যারা অনলাইনে জগতে মার্কেটে অনেকে আপনাদেরকে দিচ্ছে, তবে যারা এই প্রোডাক্টটি দিচ্ছে তারা কিন্তু আপনাদেরকে দিবে লোকাল প্রোডাক্ট। কিন্তু আমরা যেটা দিচ্ছি এটা কিন্তু আমরা ডাইরেক্টলি কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে এসেছি, এবং যারা এই মার্কেটে আপনাদেরকে দিচ্ছে তারা কিন্তু আপনাদেরকে 2 এম্পিয়ার এবং মোটরটা দিবে, এবং কি 60 PSI দিবে। কিন্তু আমাদের যে মোটরটি আছে সেটা কিন্তু 3 এম্পায়ার এবং কি 100 PSI। ঠিক আছে, তার কথা হলো যে এই প্রোডাক্টটা, এই মেশিনটা কিন্তু আমাদের খুব উন্নত মানের একটি মেশিন আমরা দিয়ে থাকি আমাদের ফলোয়ার্সদের জন্য। তারপরে দেখেন, আমাদের সঙ্গে আছে পাইপগুলো এই প্রোডাক্টের সঙ্গে দেওয়া থাকে। তা এই প্রোডাক্টটির সঙ্গে আপনারা যেগুলো পাইপ পান, আপনাদেরকে যেগুলো মার্কেটে পাইপ দেওয়া হয়, তারা কিন্তু আপনাদেরকে নর্মাল পাইপ দিয়ে থাকে। এই যে এরকম একটা পাইপ দিয়ে থাকে, এই পাইপটি কিন্তু নর্মাল একটি পাইপ। ঠিক আছে, তবে আমরা যে প্রোডাক্টের সঙ্গে পাইপটি দিচ্ছি সেই পাইপটি কিন্তু হলো উন্নত মানের একটি হাই লেভেলের পাইপ। আপনারা দেখতেই পাচ্ছেন এটা হাই লেভেলের একটি পাইপ। এখানে দেখেন দুই পাশে খাপ দেওয়া আছে, এখান থেকে আপনারা টাইট করে আপনারা খুব সহজেই এই পণ্যটি আপনারা ইউজ করতে পারবেন। তারপরে দেখেন, এটার সঙ্গে আপনারা পাচ্ছেন যে ফ্লাশার এখানে দেওয়া আছে। এই ফ্লাশারটি আপনারা যারা মার্কেট থেকে এই পণ্যগুলো খরিদ করেন বা হয়তো এগুলো নেন, তাদেরকে কিন্তু এই ফ্লাশারটি দেওয়া হয়, এই ফ্লাশারটি দেওয়া হয়। তবে আমরা যেটা দিব ফ্লাশার আপনাদেরকে, এটা হলো আমাদের এই ফ্লাশারটা আপনারা পাবেন। তা এই ফ্লাশারটার মধ্যে পার্থক্যটা হলো এটাই যে এটা কিন্তু নর্মাল একটি ফ্লাশার, তবে আমরা যেটা দিব সেটা কিন্তু হাই লেভেলের একটা ফ্লাশার। আপনারা দেখতে পাচ্ছেন, এটা দেখেন, এটা কিন্তু ছোট, আমরা কিন্তু বড়টা দিব। আপনারা আমাদের এই ফ্লাশারটার দ্বারা খুব সহজেই আপনারা যে কোনো জিনিস আপনারা ইউজ করতে পারবেন। ঠিক আছে, তারপর দেখেন আপনারা যেটা পাবেন এটা হলো আমাদের নজেল। এটা আপনারা লিটনের আপনার মানে একটা, তো দেখেন এটা হলো লাইটন কোম্পানির অ্যাডাপ্টার মেশিন। তা এই মেশিনটা আপনাদেরকে মার্কেটে অনেকেই দিবে, তবে তারা কিন্তু ওয়াটারপ্রুফ দিতে পারবে না। তবে আমরা যে মেশিনটা দিচ্ছি এই মেশিনটা কিন্তু আমরা ডাইরেক্টলি চায়না থেকে ইম্পোর্ট করেছি। এটা কিন্তু আপনার আগেই বলে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেড ইন চায়না। ঠিক আছে, তা এই মেশিনটা আপনারা যারা আমাদের কাছ থেকে নেবেন সেটা কিন্তু ওয়াটারপ্রুফ, এটাতে বৃষ্টি পড়লেও আপনারা আপনার নিজের কাজটি করতে পারবেন। তো চলেন আজকে আপনাদেরকে দেখাই এই জিনিসগুলো কীভাবে সেটিং করে আমরা ইউজ করব, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে আছে একটা অ্যাডাপ্টার ওয়াটার চার্জার মেশিন। তা আপনারা এই মেশিনটা একটা কারেন্টে কানেক্ট করে দিবেন। কানেক্ট করার পর আপনারা যে পিনটি আছে এই পিনটা আপনারা এই যে মোটর আপনারা দেখতে পাচ্ছেন এই মোটরের সঙ্গে আপনারা লাগিয়ে দিবেন। পিনটা লাগানোর পর আমাদের মোটরটা কিন্তু সম্পূর্ণ চালু হয়ে যাবে। চালু হওয়ার পর আপনারা 1 বালতি পানি নিয়ে নেবেন। 1 বালতি পানির সঙ্গে আমাদের যে পাইপটি আছে আপনারা পাইপটি দিয়ে দেন পানিতে, এবং দেখেন আমাদের পণ্যটি কিন্তু খুব সুন্দরভাবে চালু হয়ে গিয়েছে। ঠিক আছে, আপনারা পানির গতিটা দেখতে পাচ্ছেন, স্পিডটা কি সুন্দর। তো দেখতে পাচ্ছেন আপনারা পানির গতিটা। তো এখন আপনাদেরকে দেখাবো যে আমার পানিটা কত দূর পর্যন্ত যায়। দেখেন আমাদের এটা কমপক্ষে হইলে 25 থেকে 30 ফিট দূর যাবে পানিটি। ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো। তা এখন কথা হলো যে আপনারা যদি এটার যে আপনারা মানে টাইট যদি করেন, টাইট করার পর কিন্তু এটা কুয়াশার মতো হয়ে যাবে। আপনারা এই কুয়াশাটা করে আপনারা খুব সহজে যে কোনো বাগানে গাছে আপনারা এগুলো কীটনাশক করতে পারবেন। ঠিক আছে, তো দেখেন আমরা এখন মাটিতে আপনাদেরকে করে দেখাবো। আপনারা দেখেন পানিটার কত গতি আছে। ঠিক আছে, আপনারা দেখেন কিন্তু সম্পূর্ণ আমাদের এই মাটিটা কিন্তু গর্ত করে দিচ্ছে, এই পানিটার এত স্পিড। ঠিক আছে, তা আশা করি যে আপনারা যদি এই পণ্যটি আমাদের কাছ থেকে নেন তাহলে কিন্তু আপনারা খুব সহজে আপনাদের গাড়ি, কার এবং আপনারা ওয়াশ করতে পারবেন। ঠিক আছে, তো ভিউয়ার্স, আশা করি যে আমাদের এই পণ্যটি আপনাদেরকে খুব ভালো লেগেছে, এবং যারা আমাদের কাছ থেকে এই পণ্যটি খরিদ করতে চান তারা শীঘ্রই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং আপনাদেরকে দেখাই দিচ্ছি যে আমাদের এই পণ্যটি ওয়াটারপ্রুফ আছে কি না সেটার প্রমাণ আজকে দেখাই দিচ্ছি, আপনারা দেখেন। ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আমরা পানিটা কিন্তু আমাদের মেশিনে দিচ্ছি, তারপরে আমাদের মেশিনটা কিন্তু চলতেছে। তা কথা হলো আমরা আগেই বলেছি যে আমাদের এই পণ্যটি কিন্তু ডাইরেক্টলি চায়না থেকে ইম্পোর্ট করা। এগুলো ইম্পোর্ট কিন্তু আপনারা আর অন্যদের কাছ থেকে কিন্তু পাবেন না। ঠিক আছে, তো আশা করি যে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে এক ভাই আরেক ভাইকে দেখার সুযোগ করে দিবেন। এই বলে আমার ভিডিওটি আমরা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।